আজকে আমি চিকেনটা রান্না করছি, তোমরা দেখো কীভাবে আমি চিকেনটা রান্না করি। তেলটা দিয়েছি, এইভাবে চিকেনটা করলে ভালো লাগে, টেস্ট হয়। সবাই হয়তো এইভাবেই করো তোমরা, আমি জানি না কে কীরকম করে। বিভিন্ন চিকেন তো বিভিন্ন রকমের হয়, বিভিন্নভাবে করা যায়। আমি এইভাবেই করি, মানে অল্প খরচায় হয়ে যায় আর কি। যে লবঙ্গ দিলাম, আর তেলে একটু লবঙ্গ দিয়েছি, আর দারচিনি দিচ্ছি। এই যে দারচিনি, আর এই দেখো এলাচ, 3-4টে এলাচ একটু ফাটিয়ে, একটু সেন্টটা খুব ভালো বেরোয়। এই দারচিনিটা একটু কম হয়ে গেছিলো, তাই আর একটু দিয়ে দিলাম। আলুটা একটু ভেজে নেবো, এর মধ্যেই আলুটা আমি ভেজে নেবো। আমি ভাবলাম রান্নাটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি, আমি কিভাবে চিকেনটা করি। সবাই তো, আমি তো দেখি সবাই বিভিন্ন রকমেরভাবে করে, আমিও তাই যেভাবে করি তোমাদের সাথে সেটা আর কি দেখাচ্ছি আমি কিভাবে করি চিকেনটা। চাপা দিয়ে দিলাম, লাল করে ভেজে নেবো, বুঝেছো। 2-3 মিনিট একটু টাইম লাগবে তোমার আলুটা ভাজতে। তোমরা তো জানোই আলুটা একটু কড়া করে না ভাজলে ভালো লাগবে না। একটু উল্টে দিচ্ছি, 1 পিঠ হয়ে গেছে, আর একটু উল্টে দিলাম। চিকেনটা ধুয়েছি, তোমরা দেখলে এই চিকেনটা ধুয়ে যে রেখে দিয়েছি, চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি পাশে। এখানে দেখতে পাচ্ছ তোমরা পেঁয়াজ কুচি রেখেছি, আর এখানে টমেটো কুচি, আর এর মধ্যে রয়েছে পেস্ট করা আদা রসুন, আর একটা পেঁয়াজ, গোটা পেঁয়াজ সেখানে পেস্ট করা রয়েছে। এটা আমি পরে দেবো, আগে আলুটা ভেজে তুলে নিই। আলুটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আলুটা এবার আমি তুলে নিচ্ছি, ভাজা আলুটা। আলুগুলো সব তোলা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। আসলে আলুটা কম দিয়েছি কারণ কেউ আলু আমরা খেতে চাই না, আমি খাই, আমার মেয়ে একদম খেতে চায় না, তাই জন্য আলুটা কম দিয়েছি। এবারে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা। তেলটা আমি একটু বেশিই দিয়েছি কারণ আমি একটু রিচ খাই, আমরা একটু রিচ না হলে ভালো লাগে না। সত্যি কথা, মা খেতে চায় না এত রিচ, কিন্তু আমার সত্যি কথা মাংসটা একটু রিচ না হলে ভালো লাগে না, বলো তোমরা। সেই জন্য আমি একটু তেলটা বেশিই দিই। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এবারে পেঁয়াজটা একটু হালকা ভাজা হলে তারপরে বাটাটা দিয়ে দেবো, আর টমেটোটা আমি লাস্টে দেবো। আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবার পেঁয়াজটা ভাজতে 2-3 মিনিট টাইম লাগবে। আমি এবার চাপা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু হালকা ভাজা হোক। পেঁয়াজটা দেখছি তোমরা লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি বাটাটা দিয়ে দিচ্ছি। দিলাম, বাটাটা দেওয়া হয়ে গেছে, বাটাটা দিয়ে দিলাম। এর মধ্যে ছিল পেঁয়াজ আদা রসুন বাটা, আর টমেটো, এই যে টমেটো কুচিটাও দিয়ে দিলাম। এই যে বাটাটা করেছিলাম তার মধ্যে আমি একটু জল দিয়ে পুরো বাটাটা যাতে নষ্ট না হয় তাই পুরোটাই নিয়ে নিলাম। আর জল দিলে আরেকটা জিনিস হয় কি, যে পোড়া লাগে না, নিচটা পোড়ে না, ভাজাটা ভালো হয়। এবার একটু নাড়িয়ে নিচ্ছি, অল্প করে সামান্য একটু নুন দিচ্ছি, সামান্য নুন দিচ্ছি। রান্না করতে করতে আমি বাসনটা দেখতেই পাচ্ছ, আমি ঢাকাটা তুলে নিয়েছি। দেখো বাটাটাও ভাজা হয়ে গেছে, প্রায় লাল লাল হয়ে গেছে। আমি এবারে চিকেনটা দিয়ে দেবো এর মধ্যে।
দিলাম। এবার একটু নাড়াচাড়া করি যাতে ইয়েগুলো লাগে, এর মধ্যে ঢোকে। ঠিক আছে, এই যে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এটা একটু ভাজা হোক। এবার এটা ভাজা হবে, আমি আবার চাপা দিয়ে দিচ্ছি। এবার আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে দিলাম। এবার মশলাগুলো দিচ্ছি। হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল করবো যেহেতু আমরা ঝালটা পছন্দ করি। আমরা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। এবার একটু নাড়িয়ে নিচ্ছি। একটু চিনি দিয়ে দিচ্ছি হালকা করে, কালার আসার জন্য চিনিটা দিই। চিনিটা দিলে একটু কালার আসে। চিকেনটা তো জানোই তোমরা, একটু কষাতে হয়, ভালো করে না কষালে ভালো লাগে না, তাই এবার কষাচ্ছি। দেখতেই পাচ্ছ চিকেনটা, তেলটা দেখো বেরিয়ে আসছে, হালকা হালকা তেলটা ছাড়ছে, দেখতে পাচ্ছ। চিকেন যত কষানো যায় ততই টেস্ট হয়। আর যখনই তেলটা বেরিয়ে আসবে তার মানে চিকেনটা ভালো কষে গেছে। এই দেখো তোমরা দেখছো তেলটা বেরিয়ে গেছে, দেখো। আমি অল্প একটু সামান্য জল দিচ্ছি যাতে একটু সিদ্ধটা হয়ে যায় ভালো। দেখতেই পেলে আমি এই ছোটো বোতলটাই, পুরো বোতলের জলে দিইনি, অল্প জল দিয়েছি। এবার এটা একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে নামানোর আগে আমি গরম মশলাটা দেবো। দেখতেই পাচ্ছ চিকেনটা হয়ে গেছে। এবার আমি নামানোর আগে আমি গরম মশলাটা দেবো। এবার নাড়িয়ে আমি একটু নাড়িয়ে নেব, নাড়িয়ে চাপা দিয়ে রেখে দেবো। মাংসটা আমার কমপ্লিট। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। মাংস আমার কমপ্লিট, চিকেনটা আমার কমপ্লিট। এই দেখো চিকেনটার কালার। চিকেন আমার কমপ্লিট। গ্যাস আমি এবার অফ করে দিচ্ছি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চিকেনটা কেমন লাগলো